রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। কথা বলবো এখানকার প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ডক্টর কামরুল হাসানের সাথে। স্যার কেমন আছেন? ভালো আছি, থ্যাংক ইউ। আপনি কেমন আছেন? জি ভালো। স্যার, এই যে প্রতি বছর এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এত হাজার হাজার পাখি আসে, আমরা যাদেরকে অতিথি পাখি বলে থাকি, এত দূর দূরান্ত থেকে আসে, এই পাখিগুলোর গল্প শুনবো আজকে আপনার কাছ থেকে। পাখিগুলো কবে, কোত্থেকে, কিভাবে আসে, বিস্তারিত বলবেন আপনি আমাদেরকে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 1986 সালেই প্রথম লেকগুলোতে পাখি বসা শুরু করে। এরপর থেকে নিয়মিতভাবে শীতের শুরুর দিকেই পাখি আসা শুরু করে। বিশেষ করে সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে শুরু করে পাখি আসা শুরু করলেও নভেম্বর ডিসেম্বরের দিকে পাখির পরিমাণ বাড়তে থাকে এবং জানুয়ারির শেষের দিক থেকে আবার পাখি ফিরে যাওয়া শুরু করে। এখানে যে পাখিগুলো আসে সেগুলো মূলত ছোট সরালি সবচেয়ে বেশি। এখানে 98% বা তারও বেশি সংখ্যায় যাদেরকে দেখতে পাই সবই ছোট সরালি। এদেরকে আমরা লোকাল মাইগ্রেন্ট বলি, কারণ এরা আমাদের স্থানীয় পাখি। এবং এই মার্চ এপ্রিলে যখন পাখি ফিরে যায় ক্যাম্পাস থেকে, তখনও এদের বেশ কিছু জোড়ায় জোড়ায় থেকে যায় এখানে এবং এখানে ডিম দিয়ে বাচ্চা লালন পালন করে আমাদের লেকগুলোতে। তবে শীতের সময় বাংলাদেশে হাওর অঞ্চল এবং পার্শ্ববর্তী দেশ, বিশেষ করে হিমালয়ান রিজন, ইন্ডিয়া এবং নেপালের এই পোর্শন থেকেও বেশ কিছু পাখি আসে। তবে এই পাখিগুলোর মধ্যে কিছু হাঁস জাতীয় পাখি আছে যারা সত্যিকারে অনেক দূর থেকে আসে, সাইবেরিয়ান রিজন থেকে বা চায়না থেকে, এসব জায়গা থেকে আসে। তবে এই পাখিগুলোর পরিমাণ খুব কম। সাধারণত দেখা যায় যে এই হাঁস জাতীয় পাখি, ল্যাঞ্জা হাঁস, ভুতি হাঁস বা নক্তা হাঁস, এগুলো আসলে আমাদের যে কোস্টাল এরিয়া, নদীর মোহনায়, এইসব জায়গায় আসলে পরিচয়ন করে। এরা হয়তো যাওয়ার পথে ক্যাম্পাসে কয়েকদিন থেকে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে আবার ফ্লাই করে, ফেরার পথে আবার তাদেরকে আবার পাই আমরা। আর এছাড়া সবসময় যারা সবচেয়ে বেশি পরিমাণে থাকে এরা হচ্ছে ছোটো সরালি এবং কিছু বড় সরালি। আর এই পাখিগুলো আসলে তাদের জীবন ধারণের জন্যই এই পরিজন তার জীবনেরই একটা অংশ। তারা যদি ওই সময় পরিজন করতে না পারে, তারা যে জায়গায় থাকে সেখানে আসলে বরফে ঢেকে যায় এবং সেখানে খাবারের সংকট দেখা যায়, তাদের থাকার সংকট দেখা যায়। এই কারণেই তারা এই বছরের এই কয়েকটা মাস অন্য একটা জায়গায় গিয়ে তারা পরিজন করে থাকে। এবং এখানে এসেও যদি দেখা যায় তারা পরিজন করতে পারছে না, থাকতে পারছে না, তাহলে তারা কিন্তু বাঁচতে পারবে না। এবং একই সাথে আর একটা জিনিস, যে তারা যখন এই পরিজন করে কোনো একটা এলাকায় যায়, এটা কিন্তু প্রকৃতিরই অংশ। তারা যখন এই কোনো জলাভূমিতে বসে, সেখান থেকে তারা জলাভূমির জলজ উদ্ভিদ, একই সাথে পোকামাকড়, শামুক, ছোটো মাছ খেয়ে এই প্রকৃতির কিন্তু একটা ভারসাম্য রক্ষা করে। এবং তাদের যে বিষটা, এটা পানিতেই পড়ে এবং সেক্ষেত্রে কিন্তু পানির প্রোডাক্টিভিটি অনেক গুণ বেড়ে যায়। তার মানে সেখানে যদি মাছ থাকে বা জলজ উদ্ভিদ থাকে, সেগুলো কিন্তু প্রোডাকশনটা প্রাকৃতিকভাবে অনেক ভালো হয়। তার মানে হচ্ছে আমাদের এই স্বাভাবিক যে জীববৈচিত্র্যটা বিরাজমান আছে, সেই বৈচিত্র্যটাকে আরও বৈচিত্র্যময় করে তোলার জন্য অতিথি পাখির একটা বিশেষ ভূমিকা আছে। এটা প্রকৃতিরই অংশ। কোনো একটা লেকে যখন অতিথি পাখি আসে, তখন সেখান থেকেই তারা খাবার গ্রহণ করে, সেখানেই তারা থাকে। তার ফলে সেখানকার যে প্রাকৃতিক ভারসাম্য, সেটি তারা রক্ষা করে। এবং এই যদি তারা যেখানে পরিজন করে আসে, সেখানে যদি কোনো ধরনের বিরক্ত বোধ করে, কেউ যদি তাদের ধরে বা সেখানে বসতে না দেয়, তাহলে তারা অন্যত্র যেতে হবে। অন্যত্র যখনই যাবে নতুন একটা জায়গায় কোনো একটা পাখি, তখন কিন্তু তার অনেক রিস্ক ফ্যাক্টর থাকে। সেখানে তার শিকার হতে পারে, সেখানে সে প্রয়োজনীয় খাবার নাও পেতে পারে। যার ফলে বছরের পর বছর কিন্তু এই পাখিগুলো সাধারণত নির্দিষ্ট একটি জায়গাতেই এসে থাকে। একবার যদি হচ্ছে ওই জায়গাটা তারা চিনে ফেলে, তাহলে পরের বছর আবার সেই জায়গাটাতেই, মানে অভয়ারণ্য জায়গাটা তৈরি করে রাখতে হবে তাদের জন্য। তাদের জন্য প্রাকৃতিক পরিবেশ যদি আমরা ঠিক রাখি, তাহলে তারা নিজেদের মতো করে সেখানে আসবে, থাকবে। আনুমানিক কোন কোন দেশ থেকে হচ্ছে, মানে এমনিতে জনশ্রুতিতে শোনা যায় যে সাইবেরিয়া থেকে আসে, বা আসলে রিয়েল মাইগ্রেটরি যারা, আমি বললাম যে কয়েকটা হাঁস আছে, তারা অনেক দূর থেকে আসে, মানে ল্যাঞ্জা হাঁস, পাতারি হাঁস, তারপরে জিরিয়া হাঁস, এগুলো আসলে অনেক দূর থেকে আসে, সাইবেরিয়ান রিজন থেকে আসে। তবে বর্তমানে বেশ কিছু সংস্থা, IUCN কিছু কাজ শুরু করেছে যে আমাদের মাইগ্রেটরি বার্ডগুলো হাওর অঞ্চলে তারা ক্যাপচার করে স্যাটেলাইট ট্যাগিং করছে। তো স্যাটেলাইট ট্যাগিং করে আমরা যেটা দেখতে পাচ্ছি যে পাখি আসলে অনেক দূর পর্যন্ত যাচ্ছে, চায়নার কোনো অংশে যাচ্ছে, ইউরোপের কোনো অংশে যাচ্ছে, আবার তারা আবার নির্দিষ্ট সময়ে ফিরে আসছে। এবং এমন হয়েছে যে গত বছর ট্যাগিং করা হয়েছে, এই পাখি আবার পরের বছরে আবার এই একই হাওরে ফিরে আসছে, এরকম। তো এই আমাদের যে অ্যাডভান্স রিসার্চগুলো হচ্ছে, এটা থেকে আসলে পাখির পরিযায়ন, কোথায় কতদিন থাকছে, কিভাবে আসছে, তারা একবারে উড়ে আসছে নাকি থেমে থেমে আসছে, এসব তথ্যই পাওয়া যাচ্ছে এখন। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আপনার কাছ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলাম অতিথি পাখির সম্পর্কে।
জায়গাটায় আছি এটা পুরাতন রেজিস্টার বিল্ডিংয়ের পিছনে। এই জায়গাটা পুরোটাই হচ্ছে আপনার লেক এবং এই জায়গাটাই পাখির অভয়ারণ্য। এইখানে প্রতিবারের ন্যায় এবারও প্রচুর পাখি এসেছে। আমরা চেষ্টা করেছি প্রশাসনিক জায়গা থেকে এই পাখিগুলোকে নিরাপদ পরিবেশ দেওয়ার, সুশৃঙ্খল পরিবেশ দেওয়ার। প্রশাসন তার জায়গা থেকে একটি প্রজ্ঞাপন জারি করেছে যে পাখিদের আপনারা জানেন যে বিরক্ত করতে পারবে না, পাখিদেরকে ঢিল ছুটতে পারবে না, লেকে ময়লা ফেলতে পারবে না, তারপরে হচ্ছে যে লেকে কোনো ধরনের খাদ্যদ্রব্য ফেলতে পারবে না। এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো প্রশাসনিকভাবে আমরা আমাদের নিরাপত্তা কর্মী এবং বিশ্ববিদ্যালয়ের যারা পাখি গবেষক তাদের মাধ্যমে আমরা এই বিষয়গুলোকে খুব সুন্দর করে হচ্ছে যে রাখার চেষ্টা করছি, যাতে পাখির নিরাপদ স্থানটা যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংরক্ষণ সুশৃঙ্খলভাবে রাখার জন্যে। আর প্রশাসনের জায়গা থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসন এর সাথে সাথে যে সহযোগিতা করছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, শিক্ষার্থী, ইনারা যারা বিশ্ববিদ্যালয়ের স্ট্যাক হোল্ডার যারা এখানে রয়েছেন, তারা এই পাখিদের সঙ্গে খুব ফ্রেন্ডলি আচরণ করে এবং খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়। প্রতি বছরই এখানে যখন পাখিরা আসে, আমাদের এই বিশ্ববিদ্যালয়ে একটি আলাদা প্রাণচাঞ্চল্যতা ফিরে আসে। এখানে শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী সহ যারা ভিজিটররা আসে এখানে পাখি দেখতে, দেখেন তাদের ভিতরে যে উৎসাহ, উদ্দীপনা এবং ভেতরটা যেন কেমন একটু স্পন্দন থাকে, উৎসবমুখর পরিবেশের তৈরি হয়। এই উৎসবমুখর পরিবেশটা আমাদেরকে প্রতি বছরে আমরা যে আসে একটা সময়, সেই সময়টাকে আমরা খুব উপভোগ করি। এমনিতে হচ্ছে পাখির অভয়ারণ্যটাকে সংরক্ষণ করার জন্য এই সাইনবোর্ড, ব্যানার এগুলো ছাড়া কোনো প্রশাসনিক নিয়ম কানুন বা কোনো প্রজ্ঞাপন জারি করেছেন কিনা? বিশ্ববিদ্যালয় প্রতি বছরের ন্যায় প্রতি বছরই একটি প্রজ্ঞাপন জারি করে যে পাখি কিভাবে সংরক্ষণ করার জন্য আগত দর্শনার্থী এবং শিক্ষার্থী, শিক্ষক এবং কর্মকর্তাদের কি ধরনের আচরণ হবে সেই বিষয়ে একটি প্রজ্ঞাপন দেয়। এছাড়াও বিশ্ববিদ্যালয় প্রশাসন যে জায়গাগুলো প্রতি বছর বিভিন্ন কারণে গাছ পড়ে যায়, ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, সেই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করে। এই বছরও করেছে। পাখির নিরাপদ আশ্রয়স্থলগুলোতে যে জায়গাগুলোতে গাছের সংকট রয়েছে সেখানে প্রচুর গাছ লাগায় বছরের শুরু থেকে, যাতে 9 থেকে 8 মাসের মধ্যে পাখি আসার আগেই গাছগুলো যেন একটু স্বাবলম্বী হয়, পাখিরা সেই জায়গাতে আসতে পারে, জায়গায় পরিবেশ সুন্দর জায়গাগুলোতে তারা অবস্থান করতে পারে। এই বিষয়টি প্রশাসন সর্বতোভাবে নিশ্চিত করার চেষ্টা করে। আপনার কাছে যেটা জানতে চাইবো যে এই যে আমরা এখানে পাখিগুলো দেখতে পাচ্ছি, এখানে অন্যান্য বছরের তুলনায় এখানে কিন্তু আজকে পাখির সংখ্যা অনেকটা কম দেখা যাচ্ছে। তো স্যার, এই পাখির সংখ্যাটা কখন বেশি হয়, কখন ওরা অনেক বেশি সংখ্যা ধরে এখানটায় আসে এবং কখন হচ্ছে সংখ্যাটা কমে যায়, কেন কমে যায়, এই ব্যাপারে একটু বিস্তারিত জানতে চাইবো। পাখি মূলত আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা বাংলাদেশে বলতে পারেন যে জন্য পাখি আসে সেটা হচ্ছে যে জায়গায় তারা থাকছে সেখানে হয়তো খুবই শীত পড়ে গেছে বা তীব্র ঠান্ডার যে বিষয়টা বাংলাদেশে সেই সময় একটু ওয়ার্ম থাকে, গরম থাকে, সেই উষ্ণতা পাওয়ার জন্য মূলত আসে। আর দ্বিতীয় যে কারণটি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় লেকগুলোতে একসময় প্রচুর পাখি দেখা যেত, সেটি হচ্ছে যে খাবারের যে প্রাচুর্যতা। বিশেষ করে আমরা যখন লেকের কথা বলি, যে লেকের যে কী আছে আসলে জিও প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন বা সবুজ উদ্ভিদ, শ্যাওলা, এগুলো কিন্তু তারা খাবারের জন্য ব্যবহার করে। তো পাখি যে আগে আসার সময় যে আমাদের লেকের স্বাস্থ্য ছিল, এটার যে ইকোসিস্টেম ছিল, আমি বলবো অনেক ভালো ছিল, এবং সেটি কিন্তু প্রতিনিয়ত কমে যাচ্ছে। এবং যার ফলে আমরা কিন্তু দেখছি যে আগে লেকগুলোতে বিশেষ করে আমাদের ট্রান্সপোর্ট এবং ভাইস চ্যান্সেলর যে অফিসটা আছে সেই অফিসের পেছনে যে লেকটা ছিল, খুব পাখি আসতো বিগত বছরগুলোতে। কিন্তু বিগত বছর এবং গত লাস্ট কয়েকটি বছর এবং এই বছরটি কিন্তু পাখি একদম ওদিকে নেই বললেই চলে। স্যার, আরেকটি বিষয় যে এই পাখিগুলো আমাদের এই জায়গাটাতে যখন আসছে, তাদের আশা নিয়ে তারা কি আমাদের জীববৈচিত্র্য কোনো ভূমিকা রাখছে, বা তাদের কারণে কি আমাদের পরিবেশ প্রকৃতিগত কোনো উন্নতি হচ্ছে কিনা? পাখি আসলে প্রকৃতিতে আমাদের প্রত্যেকটা প্রাণী বা প্রত্যেকটা গাছপালা কিন্তু খুবই প্রয়োজনীয়, কারণ আমরা খাদ্য শৃঙ্খল বলি, ফুড চেইন বা ইকোসিস্টেম বলি। এই দুটো জিনিস টিকে রাখার জন্য কিন্তু পাখির মতো অন্যান্য যে অনুষঙ্গ আছে, প্রাণীগুলো আছে, খুবই প্রয়োজন। তার একটি যদি ব্যাঘাত ঘটে বা তাদের অনুপস্থিতি থাকে, তাহলে কিন্তু পুরো ফুড চেইনটা ভেঙে যাবে।
তো আমরা মনে করি যে এই পাখি আসার যে প্রক্রিয়া এবং পাখি অবস্থান করার যে আমাদের যে সাপোর্টটা আমি মনে করছি, বিশেষ করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, দর্শনার্থী যারা আমরা আছি বা শিক্ষার্থী, শিক্ষক সবাই মিলে যদি আমরা একটু দায়িত্বশীল আচরণ করি, পাখিকে উত্ত্যক্ত না করি, বিশেষ করে যারা দর্শনার্থী এখানে আসে তাদের যে উচ্চস্বরে আপনার গাড়ির যে হর্নটা, এটা সবচেয়ে মারাত্মক। ইভেন আমাদের রিক্সাগুলো ইদানিংকালে দুর্ঘটনা ঘটাচ্ছে, হর্ন বাজাচ্ছে। এবং আমরা দেখেছি দর্শকদের যখন আসেন খুব কাছ থেকে পাখি দেখে ছবি তুলতে যান, এই যে ছবির শব্দ বা লাইট আলোটা, ইভেন চিপসের প্যাকেট বা পেট বোতল, এগুলো যদি আমরা পানিতে ছুঁড়ে না ফেলে যদি পাখির প্রতি একটু সহানুভূতি নিয়ে এগিয়ে আসি, আমাদের ধারণা যে এই পাখি অনেক দিন পর্যন্ত থাকবে এবং পাখি আসার পরিমাণও বাড়বে। আমরা কিন্তু ভাবি যে উন্নয়নের সাথে প্রকৃতিকে কীভাবে সহাবস্থানে রাখা যায়। সেই জন্য আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অনুরোধ করেছি, আবারও আপনাদের মাধ্যমে অনুরোধ করছি যে কিছু কিছু জায়গা আমাদের কর্তৃপক্ষ সংরক্ষিত এলাকা ঘোষণা করেন, তাহলে যেমন আমরা শিক্ষার্থীরা বা অন্য যারা আসেন তারা যেমন বুঝবো যে বিশ্ববিদ্যালয়ে আমাদের যে ভালোবাসার জায়গাটিকে সংরক্ষিত করা হচ্ছে, সেগুলো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে যায়। তো যার ফলে আমরা চাই যে প্রশাসন যদি ঘোষণা করে যে কিছু এলাকা আমরা ধরবো না, গাছ কাটবো না, কোনো বন্যপ্রাণীকে আমরা তাদের জীবনযাত্রা ব্যাহত করব না, এই বিষয়টি আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আমরা সবাই সবার কাছ থেকে সহানুভূতি এবং সহাবস্থান নিয়ে বিশ্ববিদ্যালয়ের যে উন্নয়নের অগ্রগতি, সেখানে কিন্তু আমরা ভূমিকা রাখতে চাই বা পারি যদি আমরা আমাদের সাথে সমন্বয় করে কাজগুলো করি। তাই আসলে সবাই মিলে আমরা চাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সবুজ থাকুক, কিছু এলাকা আমাদের টিকে থাকুক, যেটা এই প্রজন্ম থেকে প্রজন্ম আমাদের এসে দেখতে পারি যে সবুজ একটি ক্যাম্পাস, সুন্দর একটি ক্যাম্পাস যেখানে পাখি প্রজাপতি ভরপুর।